তো উইন্ড সেন্টার স্টেজ 200, উইন্ড সেন্টার স্টেজ 300 এবং উইন্ড সেন্টার স্টেজ 400। আর এই ভিডিওটিতে থাকছে এই তিনটি বেস্ট ব্লুটুথ সাউন্ডবারের কমপ্লিট কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই তিনটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটি সবচাইতে বেস্ট ব্লুটুথ সাউন্ডবার এবং এই তিনটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট। তো এবারে দেখে নেবো এই তিনটি সাউন্ডবারের ফিজিক্যাল ওভারভিউ। তো একদম ফার্স্ট টাইমে আসছে উইন্ড সেন্টার স্টেজ 200 এই সাউন্ডবারটিতে। তো এই সাউন্ডবারটির একদম সামনে থাকছে উইন্ডসের ব্র্যান্ডিং, এছাড়া থাকছে ডুয়েল স্পিকার এবং এই সাউন্ডবারটিতে আপনারা পাবেন ডুয়েল RGB LED লাইটের সেটআপ। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে কমপ্লিটলি মেটালিক গ্রিল প্রোটেকশন। সাউন্ডবারটির একদম টপে থাকছে টোটাল 4টি বাটন এবং তার সঙ্গে আপনারা পাবেন একটি ভলিউম নব বাটন। তো এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির ভলিউমকে ইনক্রিজ করতে পারেন এবং ডিক্রিজ করতে পারেন। তার সঙ্গে এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা সাউন্ডবারটির পাওয়ার অন এবং অফ করতে পারেন। এছাড়া থাকছে একটি মোড বাটন। তো সাউন্ডবারটিতে যে মোডগুলি আপনারা পাচ্ছেন যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোড, তো এই মোডগুলি কিন্তু এই বাটনটির মাধ্যমে আপনারা চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি প্লে পজ বাটন, থাকছে নেক্সট ট্যাগ বাটন এবং থাকছে একটি প্রিভিয়াস ট্যাগ বাটন। এছাড়া সাউন্ডবারটির একদম টপে থাকছে একটি ইনবিল্ট মাইক্রোফোন। সাউন্ডবারটির ব্যাক সাইডে আপনারা পাবেন অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, থাকছে টিএফ কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই সাউন্ডবারটিতে ইউজ করতে পারেন। এর ঠিক নিচে থাকছে একটি USB স্লট বা পেন ড্রাইভের স্লট এবং সব শেষে থাকছে DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গে থাকছে চার্জিং LED ইন্ডিকেটর। উইন্ড সেন্টার স্টেজ 300 এই সাউন্ডবারটির একদম সামনে আপনারা পাচ্ছেন উইন্ডসের ব্র্যান্ডিং, এছাড়া থাকছে ডুয়েল স্পিকার এবং এই সাউন্ডবারটিরও স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে কমপ্লিটলি মেটালিক গ্রিল প্রোটেকশন এবং এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা কোনো RGB LED লাইটের সেটআপ পাচ্ছেন না। এই সাউন্ডবারটির টপে থাকছে টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে একটি মোড বাটন। তো এই সাউন্ডবারটিতেও থাকছে ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোডের মতো বেশ কিছু মাল্টিপল কানেক্টিভিটি মোড। তো এই মোড বাটনটি ইউজ করে কিন্তু আপনারা বিভিন্ন মোডকে চেঞ্জ করে এই সাউন্ডবারটিকে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্যাগ বাটন, থাকছে ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্যাগ বাটন এবং সব শেষে থাকছে একটি প্লে পজ বাটন। এই সাউন্ডবারটির ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, থাকছে অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, থাকছে টিএফ কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই সাউন্ডবারটিতে আপনারা ইউজ করতে পারেন। এর ঠিক নিচে থাকছে একটি USB স্লট বা পেন ড্রাইভের স্লট এবং সব শেষে থাকছে DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গে থাকছে চার্জিং LED ইন্ডিকেটর। উইন্ড সেন্টার স্টেজ 400 এই সাউন্ডবারও কিন্তু একদম সামনে আপনারা পাচ্ছেন উইন্ডসের ব্র্যান্ডিং, যেটা আপনারা পাবেন রাউন্ড শেপ ডিজাইনের সঙ্গে। এই সাউন্ডবারটির সামনে থাকছে ডুয়েল স্পিকার এবং তার সঙ্গে থাকছে ডুয়েল ব্যাস রেডিয়েটর। এই সাউন্ডবারটির স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে মেটালিক গ্রিল প্রোটেকশন, অর্থাৎ এই তিনটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাচ্ছেন স্পিকার প্রোটেকশন হিসেবে মেটালিক গ্রিল প্রোটেকশন এবং এই সাউন্ডবারটির সামনে কিন্তু আপনারা পাচ্ছেন একটা এক্সক্লুসিভ RGB LED লাইটের সেটআপ, যেটা কিন্তু এই স্পিকারটিকে অনেকটাই অ্যাট্রাকটিভ করে তুলেছে। এই সাউন্ডবারটির একদম টপে থাকছে টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে একটি মোড বাটন। তো এই সাউন্ডবারটিতে থাকছে ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোডের মতো বেশ কিছু কানেক্টিভিটি মোডস। তো এই বাটনটি প্রেস করে কিন্তু আপনারা বিভিন্ন মোডকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। থাকছে ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্যাগ বাটন, থাকছে ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্যাগ বাটন এবং সব শেষে থাকছে একটি প্লে পজ বাটন এবং এই সাউন্ডবারটির আপনারা টপে পাবেন ইনবিল্ট মাইক্রোফোন এবং তার সঙ্গে থাকছে একটি ইনবিল্ট LED ইন্ডিকেটর। সাউন্ডবারটির ব্যাক সাইডে থাকছে পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, থাকছে টিএফ কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই সাউন্ডবারটিতে ইউজ করতে পারেন। তার ঠিক নিচে থাকছে একটি পেন ড্রাইভের স্লট বা USB স্লট এবং একদম শেষে থাকছে একটি DC 5 ভোল্টের টাইপ সি চার্জিং পোর্ট এবং তার সঙ্গে থাকছে একটি চার্জিং LED ইন্ডিকেটর। তো এই তিনটি সাউন্ডবারের মধ্যে অর্থাৎ উইন্ড সেন্টার স্টেজ 200, সেন্টার স্টেজ 300 এবং সেন্টার স্টেজ 400 এই তিনটি সাউন্ডবারের মধ্যে শুধুমাত্র আপনারা উইন্ড সেন্টার স্টেজ 400 এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা পাবেন টাইপ সি চার্জিং এর সুবিধা। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো তিনটি সাউন্ডবারে আপনারা পাবেন হার্ড ABS প্লাস্টিকের সঙ্গে এবং ম্যাট ব্ল্যাক ফিনিশ ডিজাইনের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু এই সাউন্ডবার তিনটিতে ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না। উইন্ড সেন্টার স্টেজ 200 এবং উইন্ড সেন্টার স্টেজ 400 এই দুটি সাউন্ডবারের তুলনায় কিন্তু উইন্ড সেন্টার স্টেজ 300 এই সাউন্ডবারটি আপনারা পাবেন অনেকটাই
কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে এবং অনেকটাই বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে। বাট এই দুটি সাউন্ডবারের যে ওয়েট আপনারা পাচ্ছেন তার থেকে উইন্স সেন্টারস্টেজ 300 এই সাউন্ডবারটির ওয়েটটাও কিন্তু আপনারা বেশি পাবেন। আদারওয়াইজ এই তিনটি সাউন্ডবারের বিল্ড কোয়ালিটি ডেফিনেটলি বেটার আপনারা পাবেন। এছাড়া উইন্স সেন্টারস্টেজ 200 এবং উইন্স সেন্টারস্টেজ 400-তে কিন্তু আপনারা পাচ্ছেন এলইডি লাইটের সেটআপ, যেটা কিন্তু উইন্স সেন্টারস্টেজ 300-তে আপনারা পাচ্ছেন না। এছাড়া তিনটি সাউন্ডবারই আপনারা পাবেন পোর্টেবল ডিজাইনের সঙ্গে। তো পোর্টেবল হওয়ার জন্য কিন্তু আপনারা খুব সহজেই সাউন্ডবার তিনটিকে আউটডোরে নিয়ে ইউজ করতে পারেন। তো ডেফিনেটলি বেটার বিল্ড কোয়ালিটি থাকছে এই তিনটি সাউন্ডবারে। তো এবারে দেখে নেবো এই তিনটি সাউন্ডবারে কি কি স্পেসিফিকেশন থাকছে। তো উইন্স সেন্টারস্টেজ 200 এবং উইন্স সেন্টারস্টেজ 400 এই দুটি সাউন্ডবারে আপনারা পাবেন আউটপুট পাওয়ার 16 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এই দুটি সাউন্ডবার আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে। অন্যদিকে উইন্স সেন্টারস্টেজ 300 এই সাউন্ডবারটির আউটপুট পাওয়ার আপনারা পাবেন 20 ওয়াট, অর্থাৎ এটি একটি 20 ওয়াটের ব্লুটুথ সাউন্ডবার। তিনটি সাউন্ডবারে থাকছে ব্লুটুথ ভার্সন 5.0 সঙ্গে, তার সঙ্গে থাকছে তিনটি সাউন্ডবারের ওয়্যারলেস রেঞ্জ 10 মিটার। তিনটি সাউন্ডবারে থাকছে মাল্টিপল কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোড, ইউএসবি মোড, পেন ড্রাইভ মোড। তো এই তিনটি সাউন্ডবারে কিন্তু আপনারা মাল্টিপল কানেক্টিভিটি মোডগুলিকে অ্যাভেলেবেল পাচ্ছেন। তিনটি সাউন্ডবারে থাকছে TWS এর সুবিধা, অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তার সঙ্গে তিনটি সাউন্ডবারে থাকছে FM এর সুবিধা, সঙ্গে থাকছে হ্যান্ডস ফ্রি কলিং এর সুবিধা এবং তিনটি সাউন্ডবারে কিন্তু আপনারা মাইক অ্যাভেলেবেল পাচ্ছেন। সাউন্ডবার তিনটিতে আপনারা পাচ্ছেন 2500 mAh এর ইনবিল্ট ব্যাটারি, অর্থাৎ সেন্টারস্টেজ 200, সেন্টারস্টেজ 300 এবং সেন্টারস্টেজ 400 এই তিনটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাবেন ইনবিল্ট 2500 mAh এর ব্যাটারি। চার্জিং টাইমের কথা যদি বলা যায় তো উইন্স সেন্টারস্টেজ 200 এই সাউন্ডবারটি এবং উইন্স সেন্টারস্টেজ 400 এই দুটি সাউন্ডবারের চার্জিং টাইম আপনারা পাবেন 2.5 থেকে 3 ঘন্টা। অন্যদিকে উইন্স সেন্টারস্টেজ 400 এই সাউন্ডবারটির চার্জিং টাইম কিন্তু আপনারা পাবেন মাত্র 2 ঘন্টা, যেহেতু এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন টাইপ সি চার্জিং এর সুবিধা। প্লেব্যাক টাইমের কথা যদি বলা যায় তো সেন্টারস্টেজ 200 এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন 6.5 ঘন্টার প্লেব্যাক টাইম, সেন্টারস্টেজ 300 এই সাউন্ডবারটিতে পাচ্ছেন 7 ঘন্টার প্লেব্যাক টাইম। অন্যদিকে সেন্টারস্টেজ 400 এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা পাবেন মাত্র 5 ঘন্টার প্লেব্যাক টাইম। তো প্লেব্যাক টাইম হিসেবে কিন্তু উইন্স সেন্টারস্টেজ 300 এই সাউন্ডবারটিতে আপনারা পাবেন অনেকটাই বেশি প্লেব্যাক টাইম এবং সবচাইতে কম যে সাউন্ডবারটিতে আপনারা প্লেব্যাক টাইম পাচ্ছেন সেটা উইন্স সেন্টারস্টেজ 400 এই সাউন্ডবারটিতে। উইন্স সেন্টারস্টেজ 200 এবং উইন্স সেন্টারস্টেজ 400 এই দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাবেন RGB এলইডি লাইটের সেটআপ, যেটা কিন্তু আপনারা উইন্স সেন্টারস্টেজ 300 এই সাউন্ডবারটিতে পাচ্ছেন না। প্রাইসের কথা যদি বলা যায় তো উইন্স সেন্টারস্টেজ 200 এই সাউন্ডবারটি আপনারা অ্যামাজনে অ্যাভেলেবেল পাবেন মাত্র 1499 টাকাতে। উইন্স সেন্টারস্টেজ 300 এই সাউন্ডবারটি আপনারা অ্যামাজনে অ্যাভেলেবেল পাবেন 1699 টাকাতে। অন্যদিকে উইন্স সেন্টারস্টেজ 400 এই সাউন্ডবারটি কিন্তু আপনারা শুধুমাত্র ফ্লিপকার্টে অ্যাভেলেবেল পাবেন 1499 টাকাতে। এই দুটি সাউন্ডবার সেন্টারস্টেজ 200 এবং সেন্টারস্টেজ 300 এই দুটি সাউন্ডবার কিন্তু আপনারা অ্যামাজন থেকে পারচেজ করতে পারবেন। অন্যদিকে উইন্স সেন্টারস্টেজ 400 এই সাউন্ডবারটি কিন্তু আপনারা শুধুমাত্র ফ্লিপকার্ট থেকে পারচেজ করতে পারবেন। তো তিনটি সাউন্ডবারই কিন্তু আপনারা পাচ্ছেন অনেকটাই আপডেটের সঙ্গে। সো আমার কাছে ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং স্পেসিফিকেশন সব কিছু বেটার বলে মনে হয়েছে এই তিনটি সাউন্ডবারে। সো এরপর আমি এই সাউন্ডবার তিনটি সাউন্ড কোয়ালিটি চেক করব এবং আমি আপনাদেরকে বলবো এই তিনটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, কারণ এই চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের বিভিন্ন প্রোডাক্টের জেনুইন রিভিউ। আর তার সঙ্গে এই তিনটি সাউন্ডবারের যদি আনবক্সিং ভিডিও আপনারা এখনো না দেখে থাকেন তো এই ভিডিওটির ডেসক্রিপশনে পেয়ে যাবেন আপনারা এই তিনটি সাউন্ডবারের আনবক্সিং ভিডিও লিঙ্ক। তো সেখান থেকে কিন্তু আপনারা এই তিনটি সাউন্ডবারের আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন।
এই তিনটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট, তো এটা বলা আমার কাছে অনেকটাই টাফ, কারণ তিনটি সাউন্ডবারই আপনারা পাবেন অনেকটাই ক্লোজ সাউন্ড কোয়ালিটির সঙ্গে। এছাড়া তিনটি সাউন্ডবারে থাকছে ডিপ ব্যাস, তার সঙ্গে থাকছে ক্লিয়ার সাউন্ড এবং অনেকটা লাউডের সঙ্গে আপনারা পাবেন এই তিনটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি। ইনরুমে আপনারা কিন্তু পাচ্ছেন যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স, তা আউটডোরেও কিন্তু ডেফিনেটলি আপনারা বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স পাবেন এই তিনটি সাউন্ডবার থেকে, কারণ আউটডোরে থাকছে লাউড সাউন্ড কোয়ালিটি, তার সঙ্গে ডিপ ব্যাস এবং থাকছে ক্লিয়ার সাউন্ড। তো ডেফিনেটলি বেটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন এই তিনটি সাউন্ডবারের সঙ্গে। বাট আমার পার্সোনালি যে সাউন্ডবারটা সাউন্ড কোয়ালিটি সবচাইতে লাউড এবং বেস্ট বলে মনে হয়েছে সেটা উইন্স CenterStage 300 এই সাউন্ডবারটি। যেহেতু এই সাউন্ডবারটিতে থাকছে 20 ওয়াটের পাওয়ার আউটপুট, তো এই কারণে কিন্তু এই সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটিটা আপনারা পাবেন অনেকটা লাউডের সঙ্গে। আদারওয়াইজ এই তিনটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটির মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই, গ্রেট সাউন্ড এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা পাবেন এই তিনটি সাউন্ডবার থেকে। তো সাউন্ডবার তিনটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি, স্পেসিফিকেশনস এবং সাউন্ড কোয়ালিটি নো ডাউট বেটার আপনারা পাবেন। এবং উইন্স CenterStage 200 এবং CenterStage 400 এই দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাচ্ছেন এলইডি লাইটের সেটআপ। তো আপনারা যদি এলইডি লাইটের সেটআপ পছন্দ হয় ডেফিনেটলি আপনারা এই দুটি সাউন্ডবারকে পারচেস করতে পারেন। আদারওয়াইজ আপনারা যদি অনেকটা লাউড সাউন্ড দরকার হয় তাহলে ডেফিনেটলি আপনারা উইন্স CenterStage 300 এই সাউন্ডবারটিকে পারচেস করতে পারেন। বাট উইন্স CenterStage 400 এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন টাইপ সি চার্জিং, যেটা কিন্তু আপনারা এই দুটি সাউন্ডবারে পাচ্ছেন না। সো আপনাদের এই তিনটি সাউন্ডবারের মধ্যে যে সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি ভালো লাগবে আপনারা ডেফিনেটলি সেই সাউন্ডবারটিকে পারচেস করতে পারেন। এবং আপনারা যদি মনে করেন তো আপনারা কিন্তু তিনটি সাউন্ডবারই একসঙ্গে পারচেস করতে পারেন। ডেফিনেটলি বেটার সাউন্ডবার থাকছে এই প্রাইস রেঞ্জের মধ্যে, তার সঙ্গে থাকছে প্রত্যেকটি সাউন্ডবারে উইন্সের মতো একটি ট্রাস্টেড ব্র্যান্ডেড সাপোর্ট। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।